আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার কবুতর দেখতে চাইছেন সবাই, তো সেজন্য ভিডিওটা করা আজকের। আসলে আমার বেশ কিছু গিরিবাজ কবুতর কিনছি, কোকা আছে দুইটা, গোলা আছে। আসলে নতুন কবুতর শুরু করছি, তো সেজন্যই বেশি কবুতর নাই, হয়তো বা 15 থেকে 20টা হবে। আসলে কবুতরকে সময় দিতে আমার খুব ভালো লাগে, এটা মজার জিনিস। এগুলো আমার কবুতর। আসলে এই দুটা কিনছি, সবুজ গোরা দুইটা, ওই দুটা এক জোড়। আসলে এক সময় কবুতরের ভিডিও করতে করতে আমারও নিজেরও পছন্দ হয়ে গেছে কবুতর, সেজন্য আমার কবুতর পালন করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমরা তো কবুতর সম্পর্কে আমার অত অভিজ্ঞতা নাই, কোনটা ভালো কোনটা খারাপ। আসলে নতুন পালছি শেখার জন্যই। আসলে আমাকে কমেন্টে অনেকে জানাবেন যে কোনটা ভালো বা কোনটা খারাপ। আমি কোকা কবুতর পুষবো, কলে গিরিবাজ দিয়ে শুরু করলাম। দর্শক আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আরো ভালো ভালো ভিডিওগুলা উপহার দিতে পারি। এই যে মাথার সাথে দুইটা জোড়, আর আমার বেশ কিছু কবুতরের বাচ্চা উঠছে, ডিম পাড়ছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো যারা নতুন কবুতর কিনতে যাচ্ছেন তারা প্রথম ফার্স্টে গিরিবাজ কবুতর দিয়ে শুরু করবেন, কারণ গিরিবাজ কবুতরগুলো অনেক ভালো। আমার উড়ানো বা উড়াতে ভালো লাগে। এখন আপনাদের কেমন লাগে সেটা জানি না। তো দর্শক, আমি মনে করছি যে কোকার খামার দেবো একটা আমার নিজেরই, কারণ কোকা কবুতরের ডাকগুলো আমাকে শুনতে অনেক ভালো লাগে। কোকা, যে কবুতরটা দেখছেন মাথার উপরে কোকা, কোকা মাথার উপরে খোপা আছে, ওটা হচ্ছে কোকা। আর এই সবুজ দুটা নেশা, সবুজ গোড়া আর কি, যেটা বলে। আর লালগুলা সব গিরিবাজ লোকাল, আমাদের রাজশাহীতে যে গিরিবাজগুলো পাওয়া যায় সেগুলো। আসলে আমার বেশি কবুতর নাই। আমার কবুতরের ডাক, এটাও গিরিবাজ। কবুতরের বাচ্চা উঠছে দুইটা, তিনটা বাচ্চা। এটা সবুজ দেখলেন, ওটার বাচ্চা উঠছে এটা। তারপরে এই যে বাচ্চা সিলভার কালার, সিমি কালার আর কি, তিনটা বাচ্চা আছে এখানে। এখানে নাই, এই যে পাশে আছে। এটা গিরিবাজ। দর্শক দেখুন ওর ডিম নার্সিতে কি করছে। এখানে জাগের বাচ্চা উঠছে একটা। আসলে নতুন ভাবে উদ্যোক্তা নিচ্ছি, তো সে কারণে আমারও তো ভালো ভালো কবুতর কালেকশন করতে পারিনি। এটার টোপ আছে, মোষ আছে, চোখ সাদা হবে প্লাস। এই যে বাপ মাইকে আমি হারা ফেলছি। এখানে গিরিবাজ, এটা ডিম পাড়ছে, যে ডিমও তো ফাটছে, আজকালের মধ্যে বাচ্চা উঠবে। তো দর্শক, এই উপরে আসছে গোলা। বেশ কিছু কবুতর কিনছি এখানে, বাচ্চাগুলা এক জায়গায় রাখি দিই। আসলে এটাই আমার বাসা। এই ঢোপ 24 খোপ ঢোপ আছে এখানে, প্রথমে 24 খোপ দিয়ে শুরু করছি। আর এগুলো আমার কবুতর। খুব বেশি কবুতর করতে পারিনি, তাও মোটামুটি ভালোই আর কি। তো দর্শক, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে এখনই বলছি আপনারা সাবস্ক্রাইব করে নেন। আসলে সাবস্ক্রাইব করলে কি হয়, আমার যে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে ফেলছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মতো ভালো খামারি হতে পারি।
আমার নিজেরও একটা ইচ্ছা আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।